রমজানের রিংটোন, ইসলামিক রিংটোন। কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইসলামিক রিংটোন অথবা রমজানের রিংটোনগুলো সেট করতে পারবেন তার পুরো প্রসেসটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আশিক 360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। এজন্য ছোট্ট একটি অ্যান্ড্রয়েড অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরটি ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বারে যদি আপনারা লেখেন রমজান রিংটোন, তাহলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই অ্যাপসটি, জাস্ট এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পরে ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে থেকে আপনারা হিউজ পরিমাণ রিংটোন পাবেন, যে কোনো রিংটোন আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে যে রিংটোনগুলো আছে এগুলো ইসলামিক রিংটোন, রমজানের রিংটোন, এগুলো আপনাদের ভালো লাগবে। আমি জাস্ট এখান থেকে একটা রিংটোন কয়েক সেকেন্ড আপনাদের বাজিয়ে শোনাতে পারবো, কারণ ইউটিউব পারপাস আমরা কিন্তু রিংটোনগুলো বাজিয়ে শোনাতে পারবো না। সো আমি জাস্ট একটা রিংটোন জাস্ট কয়েক সেকেন্ড আপনাদের বাজিয়ে শোনাচ্ছি। জাস্ট প্রথমটাই শোনাচ্ছি। দেখতেই পেলেন অসম্ভব সুন্দর রিংটোন। আপনারা ইচ্ছা করলে এই রিংটোনগুলো আপনাদের মোবাইলে রিংটোন হিসেবে সেট করতে পারবেন। এজন্য দেখতে পাচ্ছেন এই যে এখানে গিয়ার আইকন, এই গিয়ার আইকনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখানে সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে সেট অ্যাজ রিংটোন, সেট অ্যাজ নোটিফিকেশন, এইভাবে আপনারা যে কোনো জায়গায় এগুলো সেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেই থাকে, ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজ এখানে রাখছি, দেখা হবে নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।